সবগুলো বাটন নীল, বাট একটা বাটন হচ্ছে লাল। ক্লিক শব্দ হচ্ছে সাইলেন্ট। অ্যাকচুয়ালি আমার এই নীল বাটন এটা নষ্ট হয়ে গিয়েছিল, যেটা আমাকে চেঞ্জ করতে হয়েছে। আমি এখানে রেড সুইচ লাগিয়েছি। আমার কাছে এক্সট্রা ছিল দুইটা বাসার অন্য একটা কিবোর্ডে, ও সেটা পিন বাঁকা হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে এটা আমাকে বলা হয়েছে একটু দেখাই ভিতরে প্রত্যেকটা পিন হচ্ছে ঝালাই করা, বাইরে থেকে খোলা যাবে না। তো কেউ যদি এই কিবোর্ডটি কিনে থাকেন, কোনো বাটনে বা কোনো কিতে যদি প্রবলেম হয়, অবশ্যই প্রেশার দিবেন না, কারণ হচ্ছে এটা হট সোপেবল না, এটা খুলে আসবে না। আমারটা আসে নাই, তো খুলে দেখলাম যে ভেতর থেকে ঝালাই করে লাগানো, তাই আমাকে হচ্ছে ঝালাই রিমুভ করে এটা লাগাই দিতে হয়েছে। এটা আমি খুঁতে যে ভেঙে ফেলছি, এটা আসলে ঝালাই করা, এটা টানলে তো আর আসবে না। তো যাই হোক, আমার কাছে তাতাল ছিল, অন্যান্য ইনস্ট্রুমেন্ট ছিল, আমি করতে পেরেছি। এখন আমি এটাতে হচ্ছে কি সেট আপ করবো, যেটাও আমার জীবনে প্রথমবার, আগে কখনো করিনি, বাট আশা করি হবে। এখানে কিছু রেখে যে লেখাগুলো 0, 1 এই লেখাগুলো, এগুলো করে দিতে আছে। এটাকে আমি একটা মেজারমেন্ট হিসেবে ধরে ট্রাই করছি। এটা ডিলেট না, এটা হচ্ছে ডট মিসম্যাচ হয়েছে।